নমস্কার বন্ধুরা, সিজান সামাজ ডেলি ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। তো দেখতে পাচ্ছ সিজান সামাজ বানাচ্ছে মোমো। ওরা অনেক দিন ধরে আমার কাছে আবদার করছিল মা মোমো খাবো, তাই বাড়িতেই আমি মোমোটা করে দিলাম। মোমোর সব কিছু আমিই করেছি আর ওরা দুই ভাই বোন শুধু বানাচ্ছে। দুজনারই পড়া হয়ে গেছে, এখন বাজে প্রায় রাত্রি 9টা। তো দুই ভাই বোন দুরকমভাবেই মোমো বানিয়েছে। খুব আনন্দ করে ওরা দুজনে মোমোটা তৈরি করেছে। আর ওরা দু রকমেরই মোমো খাবে, তাই আমি 2 রকম মোমোই ওদেরকে বানিয়ে দিয়েছি, ফ্রাই মোমো আর স্টিম মোমো। তারপর ওরা তো খুবই খুশি। ওদের দুই ভাই বোনের ছোটো ছোটো আবদারগুলো পূরণ করতে পারলে আমারও ভীষণ ভালো লাগে। তো ঘরে ছিল টমেটো সস, তো সেটা দিয়ে ওরা খাচ্ছে। আমি আলাদা করে কোনো সস বানাইনি। তো ওদের খাওয়া দেখে আমারও ভীষণ ভালো লাগছে। জাদু আছে, জাদু জাদু। দারুণ খেতে, দারুণ।